গুড মর্নিং ফ্রেন্ডস, সবাইকে আরও একবার আমাদের এই আবালাতা ফার্মিংয়ে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকে ছোট্ট একটা ভিডিও করতে চলেছি। এইখানে আমার সব কটাই অল্প কটা রয়েছে, যেমন টার্কি কটা রয়েছে, গিনি ফল কটা রয়েছে, ব্রাহ্মা কটা রয়েছে। তারপর এইখানটায় আমার 3টে জাপানিজ ব্যান্টমকে ঢোকানো আছে। কেন এইগুলো প্রচণ্ড উড়াউড়ি করে, সেই জন্যই জাপানিজ ব্যান্টমকে এইখানটায় ঢোকানো। এই যে এইগুলো খাচ্ছে। আর ওই পাশটায় আরেকটা আছে জাপানিজ ব্যান্টাম, আর এইগুলো হচ্ছে ব্রাহ্মা। তো কোচিন ব্যান্টামগুলোকে শুধু বাইরে রাখা আছে। এই যে দুটো আপন মনে ঘুরে বেড়াচ্ছে। তো বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে করে আগামী দিন আমি নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটা সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই একটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এখানে দুটোই ব্রাহ্মা রয়েছে, এই যে সামনে একটা আর ওই পাশে আরেকটা চলে যাচ্ছে। তো আমার কাছে আর 3টে 9 দিনের চিক্স রয়েছে ব্রাহ্মার। যদি কারোর প্রয়োজন হয় ওখান থেকে আমি দিতে পারি, কেন ওখানে টোটাল 5টা আছে। তো এর মধ্যে দুটো বেরিয়ে যাবে, একজনের অর্ডার রয়েছে। আর 3টে চিক্স আমার কাছে রয়েছে। আজকে খুব জোর হলে 8 দিন বা 9 দিন চলছে। তো যদি কারোর প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদের ফার্মিংটা কীরকম লাগে সেটা অবশ্যই আমাকে একটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এই কদিন ধরে এতটাই বৃষ্টি বাদল ছিল বলে এদেরকে আর আমি বার করতে পারিনি। এই যে দেখুন, টার্গেটগুলোর সাইজ দেখুন, প্রায় 1 কেজি 200, 1 কেজি 300 গ্রাম ওজন হয়ে গেছে কয়েকটা। এই যে এই পাশের এইটা আর এই পাশের এইটা 1 কেজি 200-র উপরে রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই একটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো কারোর যদি আমার ফার্ম ভিজিট করার ইচ্ছে থাকে, আমি প্রায়শই ভিডিওর মধ্যে বলি, যদি কারোর ফার্ম ভিজিট করার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, বা আমার চ্যানেলের নামটা দিয়ে আপনি গুগল ম্যাপে সার্চ করবেন, প্রপার লোকেশানটা পেয়ে যাবেন। আর এমনিতে অ্যাড্রেস হচ্ছে আমবাসা কোলাই বাজার। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর আমি বেশি লম্বা করব না। আর এই যে দেখুন, ও গাছ উল্টানোতে ব্যস্ত রয়েছে, তো দেখে ফেলেছে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এই কোচিন ব্যান্টামটা আর অল্প কিছু দিনের মধ্যেই ডিমে চলে আসবে, কেননা এটা অ্যাডাল্ট পেয়ার রয়েছে। তো আপনাদের যদি নেক্সট আমার কাছে যখন বাচ্চার প্রোডাকশন হবে, যদি কোচিন ব্যান্টামের কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। সেম জাপানিজ ব্যান্টামও আমার প্রোডাকশনের জন্যে আনা মেইনলি। তো এখন দেখা যাক, বাকিটা যখন প্রোডাকশনে আসবে তখন বাকিটা বলতে পারবো। তো যাই হোক, আপনাদের ভিডিওটা পছন্দ হলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্তি করলাম। ধন্যবাদ।